হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি আমার নানা বাড়িতে। ছোটবেলায় মায়ের সাথে নানা বাড়ি যাওয়ার জন্য গভীর আগ্রহে অপেক্ষা করতাম, তবে এখন খুব কম যাওয়া হয়। এই গেজে চাইতে পারবা। আমার নানুর কথা শুনে আপনারা হয়তো বুঝে গেছেন আজকে গাছ থেকে কিছু পারা হবে। আমি এখন গাছ থেকে সোলম পারবো। আচ্ছা, সোলম কি জিনিস নামে না বুঝলেও হয়তো ভিডিও দেখে বুঝে গেছেন, সোলম হচ্ছে জাম্বুরা। এটাকে আমরা বরিশালিয়ারা সোলমই বলি। বিড়ালটাও আমাকে ফলো করতে করতে চালে উঠছিল, কি দৌড় দিল কেন। এখন সোলম কাটাকাটি চলছে, আর নানাবাড়ির এই গাছের সোলম খুব ভালো এবং খেতে বেশ মজার। এরপরে ছোলা ছাড়িয়ে এরকম ঝুরঝুরা করে নিলাম, আর প্রয়োজনীয় মশলাপাতি দিয়ে মাখিয়ে নিলাম। এখন আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে খাওয়া দাওয়া হবে। প্লিজ আপনারা কেউ লোভা দিবেন না, তাইলে আমার পেট ফুলবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আজকে হয়তো একটু হলেও আপনার নিজের নানাবাড়ির স্মৃতি মনে করিয়ে দিতে পারছি।